ওয়েলকাম টু মাই চ্যানেল ফুড ফাইটার ইটিং শো। আজকে আমরা পিঠে খাবার চ্যালেঞ্জ রেখেছি। এখানে আমি দুটো পাটিসাপটা আর এখানে সেদ্ধ পিঠে, 4টে সেদ্ধ পিঠে নিয়েছি। এখানে খেজুরের গুড়, ছোলা গুড় যাকে বলে, হ্যাঁ, যেটা আমি সেদ্ধ পিঠে দিয়ে আমরা খাবো। আর নিয়েছি এখানে দুধ পুলি, আমিও সেভ নিয়েছি একই। হ্যাঁ, তো পিঠে অমৃতের খুব প্রিয় একটা ডিশ, একদম খুব খেতে ভালোবাসে। আমার ততটা নয়, ওই একটু খেতে হয় বলে খাই। তাই আমরাও ভাবলাম চলো একটা চ্যালেঞ্জ করে নিই। চলো কেক কত তাড়াতাড়ি আগে খেতে পারে দেখি। কে কত তাড়াতাড়ি আজ কোনো পানিশমেন্ট হবে না কিন্তু কে কত তাড়াতাড়ি খেতে পারে। যে তাড়াতাড়ি খাবে সে হবে উইনার, আর যে খেতে পারবে না সে হবে লুজার। ঠিক আছে, তাহলে স্টার্ট করি। 3, আমি আগে কাউন্টিং করে দিই। 3, 2, 1 স্টার্ট। আজই দুধ পুলি ভীষণ মিষ্টি। যখন ইচ্ছা দাঁড়াবে, যখন ইচ্ছা বসবে, সেটা কত অসুবিধা। কত দিয়েছে দুধ তুলে আমার? কত দিয়েছে? আগে পারতাম অনেক ছিল, এখন আর পারি না, হয়ে গেছে। তুমি জিতবে। একটা বাবা বোতল, একটা মা বোতল। আমি গিলতেই পারছি না, জল দিয়ে দিয়ে গিলছি। কি করে খাবো? সেদ্ধ পিঠে, সেদ্ধ পুলি আগেরটাই গিলতেই পারছি না, চিবিয়েই যাচ্ছে। ঠান্ডাতে মনে হচ্ছে না গলাটা না লক হয়ে গেছে। ব্যথা হয়ে গেছে, চিবাতে চালের গুঁড়ি চিবাতে ব্যথা হয়ে গেছে। আস্তে খাও। 2 মিনিটের চ্যালেঞ্জ লাগবে, অসম্ভব এসব খাওয়া যায়। এই আমি তো ভালো এটা শুরু করেছিলাম তো না, আমি তো ভালো এটা দেখো টাইম লাগিয়ে টাইমে মানে হাবুডুবু খাচ্ছি। যে 2 মিনিটের মধ্যে আমরা খাবারটা শেষ করার চেষ্টা করবো। বাবা, এটা চিবাতে শক্ত জিনিস তো, যে টুক করে গিলে না আমার গলায় তো লাগছে, অসম্ভব। ভালো হয়েছে টাইমারটা লাগাইনি, টাইমারটা ভালো হয়েছে। এত মিষ্টি গা গুলিয়ে যাচ্ছে। আমার মনে হয় না আমি জিততে পারবো। আমি তো আস্তে আস্তে খাচ্ছি। শীতকালে এখন সবার বাড়ি বাড়ি পিঠে। শীতকালে পিঠে খেতে ভালো লাগে সবাইকে।
তুই এরকম চিপ দিলাম চাক করে বেরোলো গুড়টা। আমার গা গুলাচ্ছে। খেতে তো হবেই তো, কাকগুলো আগে হবে না। আমার আমার দুধ পুলি শেষ হতে চলে গেছে। এখানে ঝাল থাকলে তাও খাওয়া যায়, তো মিষ্টি খাওয়া যায়, সবই তো মিষ্টি, সবই মিষ্টি। দুধ পুলি কমপ্লিট, এবার সেদ্ধটা কমপ্লিট হতে চলে যায়। আমি আর খেতে পারছি না, আমি আর পারছি না। খেতে হবে। না না না, আর পারবো না। খাওয়ার চ্যালেঞ্জ করতে হবে। তুমি সেটা ভালোবাসো তো, ওই জন্যই সব বলছো। তো কমপ্লিট করতে হবে। না, আমি আর পারছি না। আমি কোনোদিন এত পিঠে খাইনি, আরে এত মিষ্টি খাওয়া যাচ্ছে না। তাহলে গল্প করো বন্ধুদের, আমি চুপচাপ খাই। আমি আর পারলাম না খেতে। আমার এখানে দুখানা দুধ পুলি রয়ে গেছে, আর 3টে সেদ্ধ পিঠে রয়ে গেছে, আর এই অর্ধেক। আর পাচ্ছি না খেতে, ভীষণ গা গুলাচ্ছে আমার। এত মিষ্টি খাওয়া যায় না, ঝাল থাকলে তাও খাওয়া যেত। আজকে তাহলে উইনার হলো অমৃত, আমি হলাম লুজার। ওখানে কামড়ালে এখানে ছিটকে আসলো। ভাগ্যিস আজকে পানিশমেন্ট রাখলাম না, নইলে সেটা আমাকেই পেতে হতো। খুব ভালো লাগছে না খেতে। পাটিসাপটাটা আবার গুড় দিয়ে খাওয়াবো। আমারগুলো খেয়ে নাও, এটাও খেয়ে নাও, সব খেয়ে নাও। না, অত কেমন মানুষ করে। দেখে তো মনে হচ্ছে না। টাকাচ্ছি, আমার গা গোলাচ্ছে। যে কোনো একটা ঠিক আছে, সবই তো মিষ্টি। পাটিসাপটাও মিষ্টি, সেই গুড়ের মানে নারকেলের পুর দিয়ে। সেদ্ধ পিঠেটা তাও খেলে গা অত গোড়ায় না, কেন কি অত ওর মধ্যে মিষ্টির ভাবটা কম থাকে। দুধ পুলিটাও সেই মিষ্টি, পুরো একদম মিষ্টি মিষ্টি, চারিদিকে মিষ্টি আর মিষ্টি, মিষ্টি মিষ্টি। তারপরে আবার আছে গুড়। রেডি তো? খাওয়া কমপ্লিট? না এই পিঠেগুলো সব আমি বানিয়েছি। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমার লিংক দেওয়া আছে। নতুন আমি একটা চ্যানেলের লিংক দেওয়া আছে। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, নাম হচ্ছে ঝুমি কিচেন। তোমরা যদি দেখতে চাও তাহলে সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে সেখানে গিয়ে, আর লাইক করে দিও। হ্যাঁ, আর আজকে উইনার অমৃত হয়েছে, পুরো একদম থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছে। কলা পাতা খেলে খেয়ে নাও। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থাকো, সাপোর্ট করো। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসছি, আর নতুন চ্যানেলটা খুলেছি সেটাও সাবস্ক্রাইব করে দিও। বললাম, হ্যাঁ, তোমরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বাই।